আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সকলকে স্বাগত জানাচ্ছি আরএইচ এন্টারপ্রাইজ থেকে নতুন একটি ভিডিওতে। আজকে মূলত আমাদের কাছে যে ডিসকাউন্ট যে ফ্রিজগুলো আছে এই ফ্রিজগুলো একটা কালেকশন আমি আপনাদেরকে দেখাবো। গত ভিডিওতে আমরা স্যামসাং কিছু কালেকশন দেখিয়েছি, এছাড়াও আমাদের কিছু লেটেস্ট কালেকশন আছে, একদম লেটেস্ট প্রোডাক্ট, এই কালেকশনগুলো আমরা দেখাবো। আমি আগে বলে রাখি, আমাদের মূলত ফ্রিজগুলো স্টক লোডের ফ্রিজ আমরা বিক্রি করে থাকি। আমাদের বেশ কিছু ইনটেক ফ্রিজ আমাদের সাথে রয়েছে, যেমন অ্যাস্ট্রা, ইউনিটেক। এই ফ্রিজগুলো একদম ব্র্যান্ড নিউ ইনটেক এবং এই ওয়ারেন্টিগুলো হচ্ছে অথরাইজ 12 বছরের কম্প্রেসার ওয়ারেন্টি এবং কোম্পানির ওয়ারেন্টিটাই আপনি পাবেন। এছাড়াও আমাদের কাছে স্টক লোডের ডেন্টের ফ্রিজ পাবেন। আমাদের কাছে যেই ফ্রিজই নেন না কেন, মার্কেট থেকে সর্বনিম্ন 30 থেকে শুরু করে সর্বোচ্চ 55% পর্যন্ত আমরা ডিসকাউন্ট দিয়ে থাকি। চলুন তাহলে শুরু করা যাক আজকে আমাদের ভিডিওতে। আমাদের এই ভিডিওতে সিঙ্গার, কনকা, হাইকো, র্যাঙ্কস, এছাড়াও বেশ কিছু বাইরের বিদেশি ব্র্যান্ডগুলো আমাদের কাছে আছে। এই পাশ থেকে আমরা দেখাচ্ছি, এটা হচ্ছে তোশিনের একটা ফ্রিজ, বেশ চমৎকার বড় গ্লাস ডোর, কার্ভ 3D গ্লাস এবং অবশ্যই ইনভার্টার। এখন যত ফ্রিজ আসছে নতুন লেটেস্ট ফ্রিজগুলো ম্যাক্সিমামই বিদ্যুৎ সাশ্রয়ী ফ্রিজ। এটা হচ্ছে আপনার 18 সেফটি একটা ফ্রিজ, বেশ বড় ডিপ, দেখেন বেশ বড়। এখানে লেখা আছে ডিসকাউন্ট। এটা হচ্ছে মূলত তাহলে স্টক লোডের ফ্রিজ, ডিসকাউন্ট ফ্রিজ, একদম ফুললি ইনটেক, উপর থেকে নিচ সম্পূর্ণটাই একদম ফ্রেশ। হালকা পিছনে স্পট আছে, এই জন্য মূলত দামটা কম। মার্কেট থেকে আপনি এটা কমে পাচ্ছেন মাত্র, আমাদের রেট হচ্ছে 26,800 টাকা। 18 সেফটি একটা ফ্রিজ, 8 ইয়ার্স কম্প্রেসার ওয়ারেন্টি সহ। এখানে আমাদের অ্যাস্ট্রা ব্র্যান্ড আছে। অ্যাস্ট্রা হচ্ছে 12 ইয়ার্স কম্প্রেসার ওয়ারেন্টি, আমি আগেই বলেছি। অ্যাস্ট্রা ফ্রিজটা হচ্ছে সাধারণত আমাদের ব্র্যান্ড নিউ ফ্রিজ, একদম ইনটেক ফ্রিজ এটা দিব। আমাদের এই ফ্রিজগুলো কোনো স্পট ডেন্ট নাই এবং এই ফ্রিজগুলোর প্রত্যেকটারই আমাদের ওয়ারেন্টি গ্যারান্টি থাকবে এবং এই ফ্রিজগুলোর অফিসিয়াল ওয়ারেন্টি আমি আপনাকে দিব। এইখানে হচ্ছে অফিসিয়াল ওয়ারেন্টি কার্ড, আপনি যে কেউ এই ওয়ারেন্টি চেক করে নিতে পারবেন অনলাইনের মাধ্যমে, ভেরিফিকেশনের মাধ্যমে। এই ফ্রিজের 12 বছরের কম্প্রেসার গ্যারান্টি, 4 বছরের পার্টস রিপ্লেসমেন্ট এবং 5 বছরের ফ্রি হোম সার্ভিস এবং মার্কেট থেকে 30% আপনি ডিসকাউন্টে পাবেন। 30% একদম ফ্যাক্টরি প্রাইসে আমাদের কাছে এই প্রোডাক্ট আপনি পেয়ে যাবেন। এই প্রোডাক্টের প্রাইস হচ্ছে, এটা উপরে ডিপ, নিচে নর্মাল। এটাও বেশ বড়, প্রায় 20 সেফটি এটা বলা যেতে পারে। এটা হচ্ছে 29,800 টাকা আমাদের সেল রেট। এর পাশে এক্সট্রা আরও একটা ফ্রিজ আছে, এটাও বেশ বড় একটা ফ্রিজ। এই ফ্রিজে হচ্ছে আপনার সেম 12 ইয়ার্স কম্প্রেসার গ্যারান্টি এবং বাকি যে ওয়ারেন্টি গ্যারান্টি সবই থাকবে। একদম ইনটেক ফ্রিজ, নিচে ডয়ার সিস্টেম যারা ডিপ নিতে চাচ্ছেন তাদের জন্য এই ফ্রিজটি, উপরে নর্মাল, নিচে ডিপ। আগেই বলছি, এক্সট্রা ফ্রিজে কিন্তু কোথাও স্পট ডেন্ট হবে না, একদম ইনটেক ফ্রিজ, কিন্তু মার্কেট থেকে আপনি 30% ডিসকাউন্টে আপনি আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। আমাদের এটা হচ্ছে হাইকো ফ্রিজ, এটা বেশ চমৎকার একটা ফ্রিজ। এটা হচ্ছে আমাদের স্টক লোডের ফ্রিজ। আমাদের স্টক লোডের ফ্রিজ 8 ইয়ার্স ওয়ারেন্টি পাবেন। এটা হচ্ছে বেশ হার্ডি ফ্রিজ, যারা শক্ত ফ্রিজ চাচ্ছেন, খুবই হেভি রাফ অ্যান্ড টাফ ব্যবহার করতে যাচ্ছেন, তাদের জন্য হচ্ছে হাইকো ফ্রিজ। হাইকো ফ্রিজগুলো খুবই হেভি বডি এবং এদের ম্যাটেরিয়ালগুলো খুবই মজবুত থাকে। আপনার এটা হচ্ছে ডিপ, যাদের ডিপ বড় দরকার, বেশ বড় ডিপ, দেখেন অনেক বড় ডিপ, এবং হচ্ছে এটা হচ্ছে নর্মাল, এটা হচ্ছে ডিপ। আপনার 18 সেফটি ক্যাপাসিটি, এটা মাত্র 26,800 টাকা। এটা মার্কেটে প্রায় 40,000 টাকার উপরে দাম আছে। আপনি কিন্তু বেশ অনেকটা ডিসকাউন্ট পাচ্ছেন, প্রায় 14-15 হাজার টাকার উপরে ডিসকাউন্ট পাবেন আমাদের এখানে, একদম ফ্রেশ ফ্রিজ। এর পাশে আছে কনকা ফ্রিজ আছে, এটা আপনার বেশ বড় একটা ফ্রিজ, ডয়ার সিস্টেম ফ্রিজ। এটা স্পট পিছনে একটা ডেন্ট আছে কোনায়, এটা ডয়ার সিস্টেম, যারা ডয়ার সিস্টেম ডিপ খুঁজছেন তাদের জন্য হচ্ছে কনকা ফ্রিজটি। এটা 8 ইয়ার্স কম্প্রেসার ওয়ারেন্টি পাবেন। এটাও 26,800 টাকায় আমি আপনাদেরকে দিব। পাশাপাশি আমাদের এখানে একটা ব্ল্যাক কালারের বেশ চমৎকার কালার, এটাও একটা হাইকো ফ্রিজ, বেশ হেভি ফ্রিজ। আগেই বললাম হাইকো ফ্রিজগুলো খুবই মজবুত হয়ে থাকে। এইখানে একটা আমাদের এটা শোরুম ডিসপ্লে থাকার কারণে হালকা একটু স্পট আছে, এছাড়া ফুললি ফ্রেশ, উপরে নর্মাল, নিচে ডিপ। যাদের বড় ডিপ দরকার তাদের জন্য হচ্ছে এই হাইকো ফ্রিজটি আমরা দিচ্ছি 26,800 টাকায়। 8 ইয়ার্স কম্প্রেসার ওয়ারেন্টি, 3 মান্থ পার্টস রিপ্লেসমেন্ট এবং 3 মান্থ ফ্রি হোম সার্ভিস। এছাড়াও আপনি 7 দিনের প্রোডাক্ট রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পেয়ে যাবেন। আমাদের এখান থেকে প্রত্যেকটা প্রোডাক্টে 7 ডে প্রোডাক্ট রিপ্লেসমেন্ট পাবেন। 7 দিনের ভিতরে যদি আপনার প্রোডাক্ট নষ্ট হয়ে যায় তাহলে আমি আপনাকে ফুললি প্রোডাক্ট চেঞ্জ করে দিব, অথবা আপনি চাইলে যদি কোনো কারণে যদি আমি আপনাকে সেম প্রোডাক্ট না দিতে পারি তাহলে আমি আপনাকে টাকা ব্যাক দিয়ে দিব, যদি আপনি প্রোডাক্ট না নিতে চান। এটা তোশিনের ফ্রিজ, এটাও ডিসকাউন্টের ফ্রিজ। এটা হচ্ছে আপনার 16 সেফটি একটা ফ্রিজ, উপরে ডিপ এবং নিচে নর্মাল, বেশ বড়। আপনার এখানে তালার সিস্টেম ছিল মূলত, এটা ডিসকাউন্টটা হচ্ছে এখানে একটা তালা থাকার কথা, এই তালাটা আসে নাই।
তালাটা অ্যাসেম্বলিং হয় নাই। অ্যাসেম্বলিং না হওয়ার কারণে আমাদের কাছে চলে আসছে। এই ফ্রিজে তালা মারা যাবে না, এছাড়া কোনো সমস্যা নাই। 8 ইয়ার্স কম্প্রেসর ওয়ারেন্টি সহ আপনি পেয়ে যাবেন মাত্র 24,800 টাকা। অভাবনীয় আপনার ছাড় পাচ্ছেন এই ফ্রিজে। এর পাশাপাশি আপনি যদি অ্যাস্ট্রাতে চলে যান, অ্যাস্ট্রাটা বললাম আগে, এটা একদম ইনটেক ফ্রিজ, আপনার ফুললি ইনটেক। আপনার এখানে দেখেন উপরে ডিপ এবং নিচে নর্মাল, বেশ চমৎকার। ওয়ারেন্টি কার্ডটার থেকে শুরু করে সম্পূর্ণ অফিসিয়াল ওয়ারেন্টিটা আপনি পেয়ে যাবেন মাত্র 26,400 টাকায়। এটা একটা ইন্টারন্যাশনাল ব্র্যান্ড। গ্রি সম্বন্ধে আসলে বলার কিছু নাই, এটা বেশ প্রমোনেন্ট একটি ব্র্যান্ড এবং খুবই চমৎকার ফ্রিজ। তারা খুবই হাই কোয়ালিটি ফ্রিজ সাধারণত তৈরি করে থাকে। একদম পলিটলি করা আছে, দেখতে পাচ্ছেন। আমাদের মূলত এটা শোরুম ডিসপ্লে ছিল, হালকা একটা হলুদ হয়ে গেছে এবং এখানে একটা ভেজিটেবল ডয়ার ফেটে গেছে, এই জন্য আমাদের কাছে এটা আসছে। এটাও আপনি ডিসকাউন্টে পাবেন 16 সিফটি ফ্রিজ মাত্র 26,800 টাকায়। অ্যাস্ট্রা, এটা বেশ বড়, প্রায় 300 লিটারের কাছাকাছি, বেশ চমৎকার, সিলভার কালার, উপরে ডিপ নিচে নর্মাল। অ্যাস্ট্রা তো আগেই বলছি, অ্যাস্ট্রা হচ্ছে ওয়ারেন্টি কার্ড সহ অফিসিয়াল ওয়ারেন্টি কার্ড পেয়ে যাবেন। আপনারা যে কেউ চাইলে অনলাইনে এটা চেক করে নিতে পারেন সিরিয়াল নাম্বার দিয়ে, এটা আসলে অফিসিয়াল কিনা। আপনি এই ফ্রিজে 30% ডিসকাউন্ট পেয়ে যাবেন 29,800 টাকায়। এটা হচ্ছে সিঙ্গারের ফ্রিজ, স্টক লটের ফ্রিজ সিঙ্গারের। টুকটাক স্পট ডেন্ট থাকার কারণে আমাদের কাছে চলে আসছে। বেশ বড় 20 সেফটি একটি ফ্রিজ। আপনারা এটা 8 ইয়ার্স কম্প্রেসর ওয়ারেন্টি সহ আপনি এটা পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র 30,000 টাকায়। এর পাশে তোশিনের একটা ফ্রিজ আছে, এটাও ব্ল্যাক এবং রেড, বেশ চমৎকার একটা কালার কম্বিনেশন। উপরে হচ্ছে আপনার ডিপ, দেখেন ডিপের এখানে হলুদ হয়ে গেছে, এটাই মূলত এটা ডিসকাউন্ট, এই কারণে আমাদের কাছে এটা ডিসকাউন্টে চলে আসছে। এটা কিন্তু আবার তালা আছে। আপনি এই ফ্রিজটা পেয়ে যাবেন মাত্র 23,400 টাকায়। বেশ ডিসকাউন্ট পাবেন উইথ ওয়ারেন্টি গ্যারান্টি সহ। এর পাশে আবারই হাইকো একটা ফ্রিজ আছে, আমি হাইকো দেখাচ্ছি। হাইকো ফ্রিজ বেশ চমৎকার, পার্পেল কালারের ফ্রিজ, উপরে নর্মাল, নিচে ডিপ। এই ফ্রিজে সাধারণত এই কভারটা আসে নাই, এখানে একটা পকেট ছিল, ওই পকেটটা মিসিং, আর হালকা একটু হলুদ হয়েছে, এই জন্যই চলে আসছে। কিন্তু কোনো ডেন্ট নাই, একদম ইনটেক ফ্রিজ, মাত্র 26,800 টাকায় পেয়ে যাবেন 8 ইয়ার্স কম্প্রেসর ওয়ারেন্টি সহ। এর পাশে চমৎকার এক্সট্রা একটা রেড কালার, বেশ চমৎকার ডিজাইন। এটার ভিতরে একটা ইন্টারনাল একটা ব্ল্যাক শেড আছে, এটা কাছাকাছি না আসলে বোঝা যায় না। একদম ইনটেক 12 ইয়ার্স কম্প্রেসর ওয়ারেন্টি গ্যারান্টি সহ। আর হচ্ছে ড্রয়ার সিস্টেম ফ্রিজ, আপনার কম্প্রেসর ওয়ারেন্টি পাবেন এবং পার্টস এবং ফ্রি হোম সার্ভিস সব কিছুই পেয়ে যাবেন একদম অফিসিয়ালিভাবে। আমরা এই ফ্রিজটা আপনাকে দিব হচ্ছে 28,400 টাকায় ডিসকাউন্ট প্রাইসে। পাশাপাশি বেকো ফ্রিজ, এটা একটা রাজকীয় ফ্রিজ বলা হয়, ফুললি ডিজিটাল ইনভার্টার টাচ প্যানেল সিস্টেম। ফ্রিজটা যদিও ছোটো দেখাচ্ছে, ফ্রিজটা কিন্তু বেশ বড় এবং অনেকটা বেশ ওয়াইড বডি, এবং ভিতরে খুললে বুঝতে পারবেন এটার ভিতরে কী পরিমাণ জায়গা আছে। বিশাল জায়গা, বিশাল। আপনার নর্মাল পার্টটা দেখেন, এই দিক থেকে দেখেন, এই পার্টটা একটা বিশাল জায়গা, বেশ বড় একটা জায়গা। আপনার এই নর্মাল পার্টে এই 440 লিটার এটার ক্যাপাসিটি। আপনি এই ফ্রিজটা আমাদের কাছে পাবেন মাত্র 53,800 টাকায়। এটা মার্কেটে প্রায় 77,000 টাকা মার্কেটের দাম আছে। এছাড়া আমাদের এখানে আগের একটা ওল্ড স্টক আছে, ইলেকট্রা ফ্রিজ, উপরে স্টিকার লাগানো, মাত্র 15,600 টাকা এই ফ্রিজটার দাম। 12 সেফটি, উপরে নর্মাল, নিচে ডিপ। এছাড়া আমাদের কাছে আরও বেশ কিছু ফ্রিজ আছে। আমাদের দেখতে পারলে এইদিকে হচ্ছে গ্রির কিছু কালেকশন আমাদের কাছে আছে, একদম ব্লু কালার, উপরে নর্মাল, নিচে ডিপ। এটাও পেয়ে যাবেন 24,800 টাকায়। এখানে কমার্শিয়াল ফ্রিজ আছে, যারা কমার্শিয়াল দোকানের জন্য নিতে চাচ্ছেন তাদের জন্য কমার্শিয়াল ফ্রিজ আছে। এখানে বেশ বড় একটা 20 সেফটি, দেখেন কত বড়, আমার থেকে বেশ বড় ডিপ গ্রি ফ্রিজ, চমৎকার কালার। এটা 20 সেফটি ফ্রিজ, উপরে নর্মাল এবং নিচে ডিপ। একটু হলুদ ভাব হয়ে গেছে, মূলত শোরুমে ডিসপ্লে ছিল, এই জন্যই এটা আমাদের কাছে চলে আসছে। আমরা এই ফ্রিজটা বিক্রি করতেছি 31,800 টাকায়, মার্কেটে নেয়ার অ্যাবাউট 50,000 টাকা এই ফ্রিজটার দাম। এছাড়াও আমাদের কাছে কনকা ফ্রিজ আছে, রেড কালারের কনকা, একদম ফ্রেশ ফ্রিজ, আপনার 8 ইয়ার্স কম্প্রেসর ওয়ারেন্টি সহ, উপরে নর্মাল, নিচে ডিপ। আমাদের কাছে এই ফ্রিজটা পেয়ে যাবেন 24,400 টাকায়। এছাড়া ইউনিটেকের একদম ইনটেক ফ্রিজ, ফ্লোরাল ফ্লেম, বেশ চমৎকার কালার, একদম সুন্দর দেখতে, সিঙ্গাপুরের প্রোডাক্ট, উপরে ডিপ, নিচে নর্মাল, 10 ইয়ার্স কম্প্রেসর ওয়ারেন্টি সহ অফিসিয়াল ওয়ারেন্টি পাবেন ইউনিটেক ফ্রিজে।
কোনো স্পট ডেন্ট নাই, কিন্তু আপনি 30% ডিসকাউন্ট পাবেন, এটা আপনি এনশিওর থাকতে পারেন। এখানে আমাদের কাছে অ্যাস্ট্রা ফ্রিজ আছে, যারা জাম্বো টাইপ ফ্রিজ দরকার, একটু খাটো ফ্রিজ খুঁজছেন কিন্তু বেশ বড়, তাদের জন্য আসলে এই ফ্রিজটা নিচে নর্মাল, উপরে ডিপ। এছাড়া আমাদের কাছে বেশ কিছু কালেকশন আছে এই সাইডে, আপনি আমাদের শোরুমে দেখতে পারেন। আমাদের এখানে লিনাক্সের ফ্রিজ আছে, লিনাক্স 11 সিফটি ফ্রিজ মাত্র 19,800 টাকায়। এর পাশাপাশি আরও সিঙ্গারের ফ্রিজ আছে, হাইকোর ফ্রিজ আছে, গ্রি আছে, এখানে একটা কনকা ছোটো ফ্রিজ আছে মাত্র 21,800 টাকায়, বেশ চমৎকার একদম ইনটেক ফ্রিজ আছে। এছাড়া আমাদের কাছে এই পাশে বেশ বড় জাম্বো সাইজের ফ্রিজ পাবেন, বেশ বড় একদম বিশাল, যারা বিশাল বড় ফ্রিজ চাচ্ছেন, ইনভার্টার ফ্রিজ, নন ফ্রস্ট, তাদের জন্য এই ফ্রিজ। এছাড়া আমাদের কাছে কনকা আছে, অ্যাস্ট্রা আছে, ওল্ড মডেলের সিঙ্গার আছে, এর পাশে এখানে আমাদের তোশিন আছে। এই ছিল আমাদের কালেকশন। আজকে আমাদের মূলত আমাদেরকে একদম লেটেস্ট প্রোডাক্টের যে কালেকশনগুলো, এই প্রোডাক্টগুলো আমরা আজকে চেষ্টা করছি ভিডিওতে দেখানোর জন্য। আমাদের ঠিকানা হচ্ছে 1/1 রিং রোড, আদাবর, শম্পা মার্কেটের কাছে। আমাদের দুই পাশেই একটা আস্থা সুপার শপ এবং বাটা শোরুম আছে, এর মাঝামাঝি আমাদের অবস্থান। সকাল 10টা থেকে রাত 9টা পর্যন্ত আমাদের দোকান খোলা থাকে প্রতিদিনই, এবং শুক্রবার দিন বিকাল 3টা থেকে রাত 9টা পর্যন্ত আমাদের কাছে থাকে। আমাদেরকে ফোন দিয়ে আসবেন, আমাদের ডেসক্রিপশনে দেওয়া নাম্বার অনুযায়ী আপনি আমাদেরকে ফোন দিতে পারেন। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, হোয়াটসঅ্যাপে কেউ চাইলে আপনি যোগাযোগ করে আমাদের লেটেস্ট কালেকশনের প্রোডাক্ট দেখতে পারেন। প্রতিনিয়ত আমাদের ফ্রিজের কালেকশন চেঞ্জ হয়, আমরা চেষ্টা করব আপনাদেরকে আপডেট দেওয়ার জন্য। সেজন্য আসার আগে অবশ্যই আমাদের কাছে এসে দেখে নিয়ে যেতে পারেন। আমি আগেই বলে রাখি, আমরা হচ্ছে ডিসকাউন্ট এবং ইনটেক দুইটা ব্র্যান্ডই ফ্রিজ বিক্রি করি, স্টকরের ফ্রিজ বিক্রি করি এবং ইনটেক ফ্রিজও বিক্রি করি। সবগুলোই আনিউ, সবগুলোই ব্র্যান্ড নিউ, কোনোটা ইউজ প্রোডাক্ট আমাদের এখানে পাবেন না আশা করি। আমাদের কাছে এখন যে কালেকশন আছে 14,000 টাকা থেকে শুরু করে সর্বোচ্চ 80,000 টাকা পর্যন্ত আমাদের কাছে ফ্রিজের কালেকশন এই মুহূর্তে আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এই ছিল আজকে আমাদের ভিডিও। আশা করি আপনারা আমাদের শোরুমে আসবেন এবং আমাদের কাছে প্রোডাক্ট নেবেন। আমাদের ঠিকানা হচ্ছে, আবারই বলে দিচ্ছি, 1/1 রিং রোড, মোহাম্মদপুর, ঢাকা 1207। ধন্যবাদ।